এখানে আপনার ডুয়েল আপনার ডিসপ্লে করা আছে, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে এখান দিয়ে। যখন আপনি এখানে টাচ করার জন্য খুলবেন এখানে লাইট জ্বলে উঠবে। ডিসপ্লে লাইন দিয়ে দেখানো যায় না কি মানে কতটুকু সুন্দর ফ্রিজটা। যারা আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট আছে। অবশ্যই এসে বলবেন ভিডিওর কথা, ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে। জি, এটা মডেল হচ্ছে 5F3 GDL ID মডেল। এটা ইউজ পরিমাণ জায়গা আছে এবং বেবিদের জন্য একটা আলাদা রুম আছে, যা ওনাদের বাচ্চাদের খাবারটা আলাদা রাখতে পারবে। কি প্লাস্টিক ইউজ করি, কতটা গ্রেড এটা 7 টাইম পর্যন্ত ইউজ করতে পারবে, এরকম একটা প্লাস্টিক ইউজ করে এখন বর্তমানে। এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল পার্ট। এবং আপনার এখন কিন্তু নতুন করছে, আগে যেমন এখানে র্যাক টাইপের ছিল এখন গ্লাস করে দিয়েছে, এগুলো টেম্পার গ্লাস টাইপের করে দিয়েছে। আচ্ছা, আর নরমালটা যদি একটু দেখে, এই হচ্ছে নরমালটা। দোতলা হচ্ছে ছোট এবং মিডিয়ামের মধ্যে, এটা পুরো শোরুমটা আমার। এই জন্য আপনার দেখা যায় যে আসলে নিচতলা, দোতলা, তিনতলা ঘুরলে অবশ্যই আপনার ফ্রিজ একটা পছন্দ হবে ইনশাআল্লাহ। আশা করি শোরুমে এসে দেখে নেওয়াটাই ভালো। এটা নিচে ডিপ, উপরে হবে নরমাল আর কি, সরি উপরে ডিপ নিচে নরমাল হবে। এটা মডেল হচ্ছে 3D8 368 টাকা ফ্রিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু স্মরণকালের সেরা অফার নিয়ে চলে আসলাম, যেহেতু সামনে কুরবানির ঈদ, সবাই কম বেশি ফ্রিজের প্রয়োজন হবে। আজকে আমরা চলে আসলাম জিএসপি ইলেকট্রনিক্স থেকে। ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের উপর চলতেছে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ডিসকাউন্ট জিএসপি ইলেকট্রনিক্স থেকে। আসলে সবসময় পেয়ে যাবেন নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিতেছেন এই বর্তমান সময়ে, বাজারে ক্রাইসিস চলতেছে ফ্রিজের, তারপর আপনার কাছে মোটামুটি অনেক ফ্রিজ अवेलेबल আছে। জি আচ্ছা, তো শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন। শপের হচ্ছে সায়দাবাদ জনদ মোড় ঢালে, একবার ইসলামিয়া জেনারেল হসপিটালের অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আচ্ছা ভিউয়ার্স, আর এখানে আসলে কিন্তু আপনি ফ্রিজের আসলে বিশাল কালেকশন। আপনি ভাদের শোরুমটা হচ্ছে সম্পূর্ণ নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা পর্যন্ত আমার শোরুম আর কি, পুরোটাই হচ্ছে ফ্রিজ, পুরোটাই ফ্রিজ শোরুম। হ্যাঁ, আচ্ছা, যারা মানে ফ্রিজ কিনবেন চিন্তা ভাবনা করছেন, জাস্ট আসলেই হবে, আপনাকে আর ফিরে যেতে হবে না। তবে ডিসকাউন্ট কিরকম থাকবে আজকে? এখন কোরবানি ঈদ উপলক্ষে আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি আমার প্লেটের উপরে, প্লাস হচ্ছে 1000 টাকা সারা বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে 1000 টাকা ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা, আর হচ্ছে 19% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, আর প্রাইস তো মানে যেটা এমআরপি সেটাই। অনেকে বলে ভাই বারে লাগিয়ে তারপর, অনেকেই বলে, কারণ তারা আসলে অবগত না। যারা আসলে ফ্রিজটা কেনার পর অবগত, যারা দেখা যাচ্ছে আপনি 1 বছর আগে কিনছেন, বর্তমান মার্কেটে যাচাই করেন, সেই ক্ষেত্রে আমার প্রাইসটা অবগত না। যারা বর্তমানে মার্কেটে দেখবে অবশ্যই এখন আপনার 1 বছরের মধ্যে একটা 5 থেকে 6000 টাকা ফ্রিজের দাম বেড়ে গেছে। তো ওই দাম আপনার কোম্পানি যে এমআরপির উপর থেকে আমরা 19% ডিসকাউন্ট দিব। আপনারা চাইলে waltonbd.com এ ঢুকে দেখবেন, যে এমআরপিটা আসবে ওটা থেকে জাস্ট আপনি ক্যালকুলেশন করে নিতে পারবেন, ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে? ফার্স্টে শুরু করব ওয়ালটনের সবথেকে বড় যে ফ্রিজটা, 69 একটা মডেল, ডাবল পার্টের মধ্যে। এখানে আপনার ডুয়েল আপনার ডিসপ্লে করা আছে, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে এখান দিয়ে। এখানে আবার সেন্সর সিস্টেম আছে, যখন আপনি এখানে টাচ করার জন্য খুলবেন এখানে লাইট জ্বলে উঠবে। ডিসপ্লে লাইন দিয়ে দেখানো যায় না কি মানে কতটুকু সুন্দর ফ্রিজটা। যদি ভিতরটা দেখেন, সম্পূর্ণ নন ফ্রোজেন একটা ফ্রিজ, ভিতরে কোনো ধরনের আইস হবে না, জাস্ট খাবারগুলো আইস হবে, বডিতে কোনো ধরনের আইস আসবে না। আর এই পার্টটা হচ্ছে আপনার নরমাল পার্ট, এবং ভিতরটাও আপনার খুব লুকিংটা সুন্দর, এবং প্রত্যেকটা প্লাস্টিক কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক, বিএসটি অনুমোদিত। আপনার আইনজীবী থাকার কারণে তো খাবারের কোনো দুর্গন্ধ হবে না। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ম্যানুয়াল বই থাকবে, কি কি গ্যারান্টি আপনি পাচ্ছেন ওয়ালটন থেকে অফিসিয়ালি। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, পার্টসের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর পাচ্ছেন, এবং 5 বছর পাচ্ছেন ওয়ারেন্টি। 100% অফিসিয়াল। আপনি বাংলাদেশের যেখান থেকে ফ্রিজ কিনবেন সারা বাংলাদেশে আপনি সার্ভিস পাবেন। জাস্ট কোম্পানির অফিসিয়াল যে নাম্বার আছে 16267, ওই নম্বরে ফোন দিলে বাসায় আপনার সার্ভিস চলে যাবে। আর আমাকে জানালে হবে। দেখা যাচ্ছে যে আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে ঢাকার বাইরে, যারা কাস্টমার আছে উনি হয়তো সার্ভিস নিয়ে একটু ভয় থাকে যে ঢাকা থেকে কিনতেছি, ঢাকার ভিতরে আমি কিভাবে সার্ভিসটা পাবো ঢাকার বাইরে। দেখা যায় যে আমাদের হটলাইন যে নাম্বারটা 16267, জাস্ট এই নাম্বারটা আপনি ফোন করবেন, আপনার ঘরে হোম সার্ভিস চলে যাবে। আপনি যত প্রান্তন এলাকা থেকে হন, আপনি বাসায় সার্ভিস চলে যাবে আপনার। এটার মডেল হচ্ছে 69 GD/SD। এটা এমআরপি হচ্ছে 1,13,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1 লাখ টাকা রাখতেছি আমরা। এবং যারা আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট আছে। অবশ্যই এসে বলবেন ভিডিওর কথা, ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে। জি, তারপর দেখো এটা থেকে একটু ছোটর মধ্যে, এটা হচ্ছে বাইরে ডিসপ্লে না, ডিসপ্লেটা করছে ভিতরে। 563 লিটার একটা ফ্রিজ, এটা মডেল হচ্ছে 5F3। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, এবং এটা হবে সম্পূর্ণ নরমাল, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক। এবং আপনার এটা কন্ট্রোল করতে হবে এখান থেকে, সম্পূর্ণ কন্ট্রোল এখান থেকে টাচ সিস্টেম ভাবে কন্ট্রোল করবে। টাচটা হচ্ছে ভেতরে আর কি। এটা মডেল হচ্ছে 5F3 GDL ID মডেল। এটা 91,990 টাকা হচ্ছে এটার এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 74,500 টাকা অনলি। এটা 74,500 টাকা, মানে 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবে। ওকে, যদি একটু নন ফোস্টের মধ্যে নতুন একটা মডেল আসছে, খুবই লেটেস্ট একটা মডেল, 4CO মডেল, যেটা এতদিন ছিল না বাজারে, মাত্র 2 পিসি পাইছি। এর মধ্যে খুব সুন্দর, এবং আপনার এটার চাহিদা খুবই চাহিদাটা। যদি ভিতরটা একটু দেখাই আমি, 430 লিটারের ফ্রিজ। এই হচ্ছে ডিপ, ডিপটা ভিতর থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে, এবং ডিপের মধ্যে আলাদাভাবে লাইট করা আছে। আর এটা হচ্ছে আপনার নরমাল, খুব বড় একটা নরমাল।
ইউজ পরিমাণ জায়গা আছে। এবং বেবিদের জন্য একটা আলাদা রুম আছে, যা ওনাদের বাচ্চাদের খাবারটা আলাদা রাখতে পারবে। এবং আপনার আমরা কি প্লাস্টিক ইউজ করি, কতটা গ্রেড এটা 7 টাইম পর্যন্ত ইউজ করতে পারবে, এরকম একটা প্লাস্টিক ইউজ করে এখন বর্তমানে। এটাও গ্যারান্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। অফিসিয়ালি সব গ্যারান্টি আপনি ঘর থেকে পাবেন। এমআরপি হচ্ছে 61,990 টাকা। এটা একটু বিশেষ ডিসকাউন্ট থাকবে, একটু মানে স্পেশাল ভাবে কিছু করে দেবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, অবশ্যই যারা এটা নিতে যাচ্ছেন ভাইকে পার্সোনালি যোগাযোগ করে নেবেন। আর ওটা থেকে যদি একটু ছোট দেখাই, এটা হচ্ছে 3S6 একটা মডেল, 386 লিটারের, সেম ওটার কালারটা সেম, ডিপটাও সেম, জাস্ট নরমালটা একটু বড় ছোট, ডিপটাও সেম। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল পার্ট। এটা হচ্ছে 3S6 একটা মডেল, সম্পূর্ণ আপনারা দুটোই আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, নরমাল এবং ডিপ। এটা বর্তমানে এমআরপিটা হচ্ছে 61,500 টাকা বর্তমানে এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 49,800 টাকা অনলি এটা। এবং এসব ফ্রিজগুলো সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, আর ওয়ালটন ইনভার্টার টেকনোলজি এক একটা ফ্রিজে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা বিদ্যুৎ আসবে অনলি 100 থেকে 150 টাকা অনলি। তারপর যদি একটু ফ্রস্টের মধ্যে কিছু ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ফ্রস্টের মধ্যে, এটা 348 লিটার ফ্রিজ, মডেল হচ্ছে 3D8। যদি ভিতরটা একটু দেখাই দিই, যারা ডিপ বড় চাচ্ছে, আসলে নন ফ্রস্টের ডিপগুলো ছোট, যাদের ডিপের চাহিদাটা বেশি তারা এই ফ্রিজগুলো দেখতে পারে, বিশাল বড় ডিপ। এবং আপনার এখন কিন্তু নতুন করছে, আগে যেমন এখানে র্যাক টাইপের ছিল, এখন গ্লাস করে দিয়েছে, এগুলো টেম্পার গ্লাস টাইপের করে দিয়েছে। আচ্ছা, আর নরমালটা যদি একটু দেখাই, এই হচ্ছে নরমালটা। ওকে, দুইটাই কিন্তু চমৎকার। যারা কিনা একটু ফ্রস্টের মধ্যে চাচ্ছেন, ফ্রস্টের মধ্যে ডিপ বড় বা নরমাল বড় চাচ্ছেন, তারা এই মডেলটা দেখতে পারেন। খুবই আপডেট একটা মডেল হচ্ছে 3D8 জিডি অ্যাশেজ এটা আর কি। এটার এমআরপিটা হচ্ছে 50,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা আপনার 40,000 সামথিং আসে আর কি, এটা 40,000 সামথিং। আর যদি এটা থেকে, এটা হচ্ছে সেম মডেল আর কি, মডেলটা সেম, জাস্ট আপনার লুকিংটা একটু চেঞ্জ করছে। এটা যেমন হ্যান্ডেল একটু নতুন লুকিং ছিল এখান দিয়ে, আর এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন একটা লুকিং আর কি। এটাও 348 লিটার মডেল। যদি ভিতরটা একটু দেখাই দিই আমি, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। যেহেতু সামনে কুরবানি, আমরা একটু বড় ফ্রিজগুলো আগে দেখাচ্ছি, একটু বড় দেখাচ্ছি। আসলে আমার দোতলা হচ্ছে ছোট এবং মিডিয়ামের মধ্যে, এটা পুরো শোরুমটা আমার, এইজন্য আপনার দেখা যায় যে আসলে নিচতলা, দোতলা, তিনতলা ঘুরলে অবশ্যই আপনার ফ্রিজ আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। আশা করি শোরুমে এসে দেখে নেওয়াটাই ভালো। এটা নিচে ডিপ, উপরে হবে নরমাল আর কি, সরি উপরে ডিপ, নিচে নরমাল হবে। এটা মডেল হচ্ছে 3D8, 348 লিটার ফ্রিজ, এমআরপি হচ্ছে 49,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 39,800 টাকা অনলি এটা, 39,800 টাকা। তারপর দেখাবো ওয়ালটনের সবথেকে বড় সাইজটা, যেটা ওয়ালটনের সবথেকে বড় সাইজ, 380 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3F5। কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কালার এবং প্রিন্ট অ্যাভেলেবল আছে। গুড়ানি হিউজ পরিমাণ ফ্রিজ আছে, আসলে দেওয়া যাবে। এটা হচ্ছে ডিপ, যারা একটু বড় ফ্রিজ আছে হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। 380 লিটার ফ্রিজ, মডেল হচ্ছে 3F5। আর অফিসিয়ালি ফ্রিজে অবশ্যই আপনি বইটা মিলে দেখে নিতে হবে, অবশ্যই আপনার ম্যানুয়াল বোর্ডে রাখতে হবে। আর যারা বিগেট নিয়ে ভয় পান, বিগেটের জন্য কিন্তু আপনার গ্যারান্টি সেম থাকবে না, এইখানে একটা বিগেট লেখা থাকবে। আর অফিসিয়াল ফ্রিজগুলোতে কোনো বিগেট লেখা নেই কিন্তু এখানে, আর যেটা বিগেট এখানে অবশ্যই বিগেট লেখা থাকবে এবং গ্যারান্টি কম থাকবে। তো যারা আপনাদেরকে বিভ্রান্ত করে তাদের কথা না শুনে আপনার শোরুমে এসে দেখে নেবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সেম। এটার প্রাইস কেমন থাকবে? এটা বর্তমানে এমআরপি হচ্ছে 51,190 টাকা, আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 41,500 টাকা অনলি এটা, 41,500। হ্যাঁ, এটা থেকে একটু আপডেট মডেল যদি দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারলেস, সম্পূর্ণ গ্লাস করা আর কি মডেলটা, সম্পূর্ণ মডেল হচ্ছে 3F5 GDL ইনভার্টার। আপনার এটা এমআরপি হচ্ছে 51,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,900 টাকা, জাস্ট 400 টাকা ডিফারেন্স হচ্ছে জাস্ট ডোরের ডিজাইনটার জন্য। এটা সম্পূর্ণ ফ্রেমলেস, সম্পূর্ণ এই হচ্ছে ডিপ, এই পার্টটা সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা সম্পূর্ণ নরমাল। যারা কিনা বড় ফ্রিজ अवेलेबल হ্যাঁ অবশ্যই। আর আমাদের দোতলা কিছু ডিসপ্লে আছে, সেগুলো দেখাবো। তো ভাই দোতলায় তো চলে আসলাম, কি দেখাবেন এখন? দোতলা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, আর আমাদের একটু এখন কোরবানি ঈদ উপলক্ষে তো সেলের ইয়াটা একটু বেশি, আবার দেখা যাচ্ছে যে মাল নামতেছে, ঘোরানো যাচ্ছে মাল। আপনার হচ্ছে ফার্স্টে শুরু করবো ওয়ালটনের হচ্ছে 1B6 একটা মডেল, এটা হচ্ছে 1B6, এটার 132 লিটার একটা ফ্রিজ। যদি ডিপটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ সাইডটা, আচ্ছা, আর এই পাশটা হচ্ছে নরমাল, এটা নিচেরটা হবে নরমাল। এটা আপনার নরমাল ডিপ 40-60 আর কি। এটার বর্তমানে আমার কত 26,990 টাকা, আমরা 19% ডিসকাউন্ট রাখতেছি 21,900 টাকা অন। এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ওটা থেকে যদি একটু বড় দেখাই, এটা হচ্ছে 157 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 1D4 GDL, এটা একটা মডেল। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, ওকে, আর এই পার্ট হচ্ছে সম্পূর্ণ নরমাল। আচ্ছা, মডেল হচ্ছে 1D4, এমআরপি হচ্ছে 28,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা অনলি, 23,500। এবং প্রত্যেকটা ফ্রিজ 5 স্টার রেটিং, প্রত্যেকটা প্লাস্টিক BST অনুমোদিত এবং 5 স্টার রেটিং হওয়ার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী। তারপর দেখাবো একটু 50 যারা যাচ্ছে ছোটোর মধ্যে, এটা হচ্ছে 176 লিটারের ফ্রিজ একটা, মডেল হচ্ছে 1F3। ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, আচ্ছা, আর এই পার্ট হচ্ছে সম্পূর্ণ নরমাল আর কি, নরমাল 50 একটা মডেল। মডেল হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 32,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা অনলি এটা। আর আপনার প্রত্যেকটা আমরা কিন্তু ওয়ালটন কোনো ফ্রিজে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না। যদি একটু ওটা থেকে একটু বড় দেখাই, 213 লিটারের মধ্যে, কালারটা নতুন আসছে এই কালারটা, যদি ভিতরটা দেখি, হ্যাঁ এই হচ্ছে ডিপ,
আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। নর্মালি 50-50 যারা চাচ্ছে 213 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A3 GD XX। এটার এমআরপি হচ্ছে 34,490 টাকা, ডিসকাউন্ট যেটা পড়তেছে 28,000 টাকা অনলি এটা। ওকে। আর এটার মধ্যে এটা একটু আপডেট আর কি, ওটা হচ্ছে বর্ডার, এটার বর্ডারলেস সম্পূর্ণ গ্লাস করা এটা মডেল আর কি, যার কারণে 1000 টাকা ডিফারেন্স দুটার মধ্যে। ওটা 28,000 টাকা, এটা ডিসকাউন্টে 29,000 টাকা। একটু ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। ওকে। 213 লিটার একটা ফ্রিজ, 29,000 টাকা। হ্যাঁ 29,000 টাকা। আর গ্র্যান্ড ওয়ারেন্টি নিয়ে অবশ্যই ভয় পাবেন না, কারণ আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ফ্রিজ, শোরুমে এসে দেখে নেবেন, আমাদের প্রত্যেকটা গ্র্যান্ড সেম ওয়ারেন্টি থাকবে। একটু যারা ইনভার্টার নিতে যাচ্ছে ছোটোর মধ্যে, যে ইনভার্টারই লাগবে তার 182 থেকে ইনভার্টারটা শুরু হয় সলিড কালারের মধ্যে। যদি একটু ডিপটা দেখে, এ হচ্ছে ডিপ, ভালো গভীরতা আছে, মোটামুটি ছোটোর মধ্যে যারা বড় ডিপ নিতে যাচ্ছে এই ফ্রিজটা দেখতে পারেন। আর এই পার্টটা হচ্ছে নর্মাল 282-র মধ্যে, মডেল হচ্ছে 2S2 GDEL ইনভার্টার মডেল এটা। আচ্ছা, এটা বর্তমানে আমার হচ্ছে 44,000 টাকা আর কি। এটা আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 35,700 টাকা অনলি এটা, 35,700 হ্যাঁ। আর এটা থেকে এটা হচ্ছে একটু আপনার আগের মডেল, এটা হচ্ছে বর্ডার, এর জন্য দামটা একটু কম হবে। এটাও 282 লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি। একটু যদি ভিতরে দেখাই দিই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। মোটামুটি ছোটখাটো ফ্যামিলি বা মধ্য মানে হচ্ছে যারা অল্প বাজেটে ইনভার্টার টেকনোলজি চাচ্ছে তারা এই মডেল তাদের জন্য বেস্ট হবে। আর এটা হচ্ছে আপনার ওটা থেকে 1000 টাকা দাম কম এটা। ওটা হচ্ছে আপনার 35,700, এটা হচ্ছে আপনার 34,700 আর কি এটা। ওকে। আর যদি একটু ডিফারেন্স কিছু দেখে আর কি, এটা হচ্ছে 300, একটু বড়র মধ্যে 316 আর কি এটা, একটু বড়র মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপটা, আর নর্মালটা ওটা থেকে এটা নর্মালটা একটু বড়। আচ্ছা, এই হচ্ছে নর্মালটা একটু বড় আর কি। এটা হচ্ছে আপনার 316 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 25 মডেল আর কি এটা। এটার বর্তমানে এমআরপিটা হচ্ছে 45,500 টাকার এমআরপি। এটা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আপনার 36,800 টাকা অনলি, 36,800 টাকা। যারা একটু নিচে ডিপ চাচ্ছে, যে উপরে নর্মাল লাগবে নিচে ডিপ, তাদের জন্য এই ফ্রিজগুলো। এটা ডিপটা হবে নিচে, আর নর্মালটা হবে উপরে। এই হচ্ছে নর্মাল সাইড, উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে। একটু ডিফারেন্ট যারা একটু নিচে ডিপ চাচ্ছে, ডয়ার সিস্টেম, এই হচ্ছে ডয়ার, চাইলে আপনি ডয়ার খুলে ইউজ করতে পারবেন, চাইলে ডয়ারের সাথেও আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মডেল হচ্ছে 1H5, এটা 207 লিটার একটা ফ্রিজ, এমআরপি হচ্ছে 36,490 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা অনলি এটা। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজ আপনি দেখবেন আপনার যেই কালার লাগে, যেই প্রিন্ট লাগবে ভ্যাকুয়াম লক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের একটু বড়র মধ্যে যারা চাচ্ছে 218 লিটার একটা ফ্রিজ, এটাও উপরে নরমাল হবে, এ হচ্ছে নরমাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ। এগুলো সব সেম, আপনার ডয়ার খুলে চাইলে ইউজ করতে পারবে, ডয়ারের সাথেও ইউজ করতে পারবে। আচ্ছা, 217 লিটার একটা ফ্রিজ, 18 লিটারের, এমআরপি হচ্ছে 39,590 টাকা, 19% ডিসকাউন্ট, 32,100 টাকা অনলি এটা, 32,100 টাকা, হ্যাঁ। আর যারা একটু ডিপ নরমাল একটু চড়া চায়, যে আমার পাশে চড়া লম্বায় বড় লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা মডেল হচ্ছে 2D4 240 লিটার একটা ফ্রিজ। এই হচ্ছে আপনার ডিপ, যারা একটু বড় লম্বা চাচ্ছে আর কি, যে পাশে চড়া লম্বা লাগবে, এই হচ্ছে নর্মালটা। মডেল হচ্ছে 2D4 240 লিটার, উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে এটা। আবার এটার এমআরপিটা হচ্ছে 39,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,200 টাকা অনলি এটা, 32,200 টাকা। আর যারা একটু লম্বা ফ্রিজের মধ্যে 50-50 চাচ্ছেন, এটা হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2E0। যদি একটু ডিপটা দেখে নিই, এই হচ্ছে ডিপ। আর্কটিক কুলিংটা হচ্ছে আপনার দেখা যায় যে ভিতরে যে খাবারটা আমাদের ঠান্ডা হয়, বা সামনের খাবারটা ঠান্ডা হতে সময় বেশি নেয়, তখন ডোরের মধ্যে এরকম একটা কুলিং সিস্টেম আছে, যেটা সামনের খাবারটা সমান্তরালে আপনার ঠান্ডা হবে আর কি। আর এই হচ্ছে আপনার নর্মাল ডিপ হচ্ছে 50-50 250 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 40,490 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 32,800 টাকা অনলি এটা, 32,800 টাকা, হ্যাঁ। আর এটা সেম মডেল, জাস্ট একটু লুকিংটা চেঞ্জ, যার কারণে 500 টাকা দামটা বেশি, জাস্ট এতটুকুর জন্য। ডিজাইনটা একটু আপডেট, জাস্ট কালারটাও একটু আপডেট নতুন আসছে। আচ্ছা, যদি নিচে ডিপের মধ্যে একটু বড় যারা নিতে যাচ্ছেন ইনভার্টার টেকনোলজির মধ্যে, জাস্ট একটা মডেলের ইনভার্টার টেকনোলজি হয়, এটা হচ্ছে 309 লিটার একটা ফ্রিজ, উপর হবে নর্মাল, এই হচ্ছে নর্মাল সাইড, আর এই হচ্ছে ডিপ। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এর ড্রয়ার সিস্টেমটা কিন্তু খুবই ইউনিক, ড্রয়ারটা কিন্তু খুব বড়, এটা আনকমন, খুব বড় ড্রয়ার। 309 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X9, এটার বর্তমানে এমআরপি হচ্ছে 48,000 টাকা, আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি, 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 38,900 টাকা অনলি, 38,900, হ্যাঁ। আর যারা একটু এটা থেকে বড় নিতে যাচ্ছে, যেটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় উপরের নরমাল, নিচে ডিপ। যদি ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপ নরমাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ। এই যে মোটামুটি বড় 4টা ডয়ার আছে, হ্যাঁ, বড় 4টা ডয়ার আছে। এগুলো আপনার দেখা যায় ওয়ালটনের সবথেকে বড় এটা আর কি। আচ্ছা, একটু যদি খুলে দেখাই আমি একটু, এই যে দেখেন হিউজ স্পেস পাবেন, এবং খুব বড় ডয়ারগুলো, খুব বড়, এবং জায়গাটাও অনেক ইউজ বড় ফ্রিজ। মডেল হচ্ছে এটার 3E8, এমআরপি হচ্ছে 50,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,900 টাকা অনলি এটা, 40,900, হ্যাঁ। আর দেখাবো ওয়ালটনের 50-50 যারা ইনভার্টার চাচ্ছে,
50-50 ইনভার্টার জাস্ট একটা মডেলে হয়, মডেল হচ্ছে 3B0 GDL ইনভার্টার, কালারটা খুব সুন্দর, ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে ডিপ, আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, এই ডিপ এবং নরমাল 50-50 এটা, মডেল হচ্ছে 3B0 GDL ইনভার্টার, এমআরপি হচ্ছে 47,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা অনলি এটা, 38,900। এই মডেলটা আর এই মডেল হচ্ছে সেম, জাস্ট আপনার ভিড়টা হওয়ার কারণে আপনার এটা 400 টাকা দাম কম অনলি। আচ্ছা, সেম ফ্রিজ যা 400 টাকা দাম মানে কম, ডোরের ডিফারেন্সের জন্য কিন্তু আপনার প্রাইসটা কম বেশি হয়ে থাকে। জি। আর যদি একটা ফ্রিজ দেখে যে নতুন আসছে আমাদের, আচ্ছা, 312 লিটারের মধ্যে, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3A2, ডিজাইনটা খুব ইউনিক করছে আর কি এটা, যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল, মডেল হচ্ছে 3A2 GDL, এটার বর্তমানে এমআরপি হচ্ছে 46,990, ডিসকাউন্ট দিয়ে 38,100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্রিজের আরো ডিটেইলস জানতে চাইলে আপনি হচ্ছে ভাইকে পার্সোনালি নক করে আর যদি একটু বড় দেখাই, মোটামুটি যারা ডিপ বড় চাচ্ছে, আমার ডিপটা হিউজ পরিমাণ বড় লাগবে, এটা হচ্ছে সবথেকে ওয়ালটনের সবথেকে বড় ডিপ, সবচাইতে বড়, মানে একটা দেখা যায় ছোটখাটো ডিপ ফ্রিজ আর কি, পুরোটা একটা মানে একটা আস্ত গরুর গাড়ি রাখা যাবে এর মধ্যে, এত বড় একটা ডিপ। আচ্ছা, বিশাল ডিপো লাইট আছে এর মধ্যে, এবং নরমালটাও খুব মোটামুটি বড়, নতুন একটা মডেল, মডেল হচ্ছে 3D7 GDL একটা মডেল, এটার বর্তমানে এমআরপি হচ্ছে 48,690 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 48,690 ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে অনলি 39,500 টাকা অনলি, এটা 39,500 টাকা, 39,500। ওকে। আর যদি একটু দেখাই আপনার 50-50 এর মধ্যে যারা একটু চাচ্ছে বাজেট কমের মধ্যে বড় ডিপ লাগবে, মডেল হচ্ছে 3X7, হ্যাঁ, যদি একটু দেখে এই হচ্ছে ডিপ, এটা তো বিশাল বিশাল, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার নরমালটা, খুব বড় একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7 মডেল, এটা 307 লিটার একটা ফ্রিজ, এটা বর্তমানে আমার হচ্ছে 48,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 39,500 অনলি, 39,500 টাকা। আর যারা ব্যবহার করে নিতে যাচ্ছেন দোকানের জন্য 260 লিটার একটা ফ্রিজ, এটা বর্তমানে আমার হচ্ছে 59,000 টাকা, এগুলোতে আমাদের 19% ডিসকাউন্ট চলতেছে, 19% ডিসকাউন্টে 49,000 টাকা আসতেছে, এটা 49,000 টাকা হলে যারা কিনা দোকানের জন্য নিতে চাচ্ছেন নিতে পারে অবশ্যই। আর আমাদের তিনতলায় আমাদের ভীষণ কালেকশন, সেটা তিনতলা আমরা রাখবো। তো ভাই আসলে ঢাকার বাইরে যারা রয়েছে বা সব শোরুমেতে এত ডিসকাউন্ট পাওয়া যায় না, অনেকে চাইবে ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে, সেক্ষেত্রে কন্ডিশনটা কিরকম? আপনার ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছে তারা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে বুঝে পাবে, দেন পেমেন্ট করে দিবে তারা। আর ঢাকার বাইরে হচ্ছে তাদেরকে মাসবি কুরিয়ারের যে সার্ভিসটা 1,000 টাকা, এটা তাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন কুরিয়ারে বাকি টাকা জমা দিয়ে সে ফ্রিজটা নিয়ে যাবে। আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% অফিসিয়াল এবং জেনুইন প্রোডাক্ট পাচ্ছেন জিএসপি ইলেকট্রনিক্স থেকে। যারা নিতে যাচ্ছেন সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো হয়, আপনি পছন্দ করে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা হচ্ছে তাদের জন্য কুরিয়ার সিস্টেম তো রয়েছে। তো ভাই অনেক প্রবাসী ভাইরা রয়েছে, তারা বলবে যে ভাই হোম ডেলিভারি হয় কিনা, বা হোম ডেলিভারি অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে, বাট আমরা পারি না, কারণ দেখা যায় কি সুন্দরবন কুরিয়ার পরে ওদের আর কোনো সার্ভিসের ব্যবস্থাটা থাকে না। আচ্ছা, দেখা যদি আপনার যদি একটা লোক চলে আসে শোরুমে, আপনার সার্ভিস সেন্টারে, এই কুরিয়ার সার্ভিস সেন্টারে আইসা খুলে দেখবে যে ফ্রিজটা ভাঙাচোরা কিনা, কারণ দেখা যায় অনেক সময় কুরিয়ার ঝামেলা হয়, তাই খুলে দেখে দেন উনি ওই কুরিয়ারের গাড়ি ব্যবস্থা করে দিবে, পরে নিতে পারবে। জি আচ্ছা, তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন সরাসরি ঈদের আগেই কিন্তু অফারটা লুফে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।